Good morning friends, welcome back to my channel. Hope you people are doing absolutely fine. आज 28 মার্চ 2021 সানডে। আজকে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে বসন্ত উৎসব হোলি। আজকে সবাই আনন্দে মেতেছে, যেটা গত বছরে কেউ এটা করতে পারেনি। তার কারণ হচ্ছে 2020 যে করোনা লকডাউন এসব চলছিল, তার জন্য মানুষের একদম মনমরা হয়েছিল। আজকে এই উৎসব মানানোর জন্য সবাই রাস্তায় বেরোইছে। এটা হচ্ছে একটা ফ্রন্ট রুম। এই রুম আপনাদেরকে আমি আগে এইভাবে দেখাইনি, তো দেখুন এই রুম একটা। এরপরে আর একটা রুম দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা রুম। এখানে হচ্ছে বাথরুম। আর এরপরে একটা রুম। আর এই যে ছোট একটি ঘর, এটা হচ্ছে পুজো পারপাসের জন্য পুজো রুম করা হয়েছে এটাকে, ঠিক আছে। আর এর পাশে হচ্ছে কিচেন রুম। আর এটা একটা ফ্রন্ট গেট। আর এই যে স্পেস হচ্ছে, এই স্পেসটা হচ্ছে টোটালি আপনার ডাইনিং কাম ড্রয়িং। আর এখান থেকে আপনার সিঁড়ি উঠে গেছে।
এখন ঘরে এসেছি, ঘরে এসে এই চা পর্ব শেষ হলো। চা পর্ব শেষ হওয়ার পরে এখন এই টিভিতে সিরিয়াল দেখার জন্য সব বসে আছেন। এটা হচ্ছে দিদি আর আমার আমার মা। হ্যাঁ, আমরা সবাই এখন টিভিতে সিরিয়াল দেখছি। আর টিভিতে সিরিয়াল দেখার পরে আর একবার চা খাওয়া হবে। চা খাওয়ার পরে তারপরে ডিনার হবে। ডিনারের পরে সব নিজের নিজের বিছানায় যাবে। তবে ফ্রেন্ডস, আমি আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ কোনো অ্যাঙ্গেল থেকে আপনাদের ভালো লাগে তাহলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, বাই, টেক কেয়ার।